হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো আজ আমরা আবার ওয়েস্ট বেঙ্গল পুলিশেরই প্রিভিয়াস ইয়ারে কিছু কোশ্চেন করে দেখছি। তো আজ আমাদের প্রথম কোশ্চেন বলা হয়েছে 18,440 টাকার ওপর বছরে 15% হারে 4 বছরের সরল সুদ কত? তো আমরা কি করব, প্রথমে 18,440 ইন্টু 15 ইন্টু 4 ডিভাইড বাই 100 আমরা সবাই জানি। তাহলে কত আসলো? 1844 ইন্টু 6, 4 6 24 আর কিছু করার দরকার নেই, আমাদের অপশান পেয়ে গেছি। অপশান সি হবে আমাদের রাইট অ্যান্সার। ওকে, একটু ডার্ক করে নিই। নেক্সট কোশ্চেন, একটি 280 মিটার লম্বা ট্রেন তার 3 গুণ লম্বা প্ল্যাটফর্ম 6 মিনিট 40 সেকেন্ডে অতিক্রম করে। ট্রেনটার গতিবেগ কত? তো আমরা কি করব, আমাদেরকে বলা হয়েছে 280 একটা ট্রেন প্লাস একটা প্ল্যাটফর্ম। ওকে, সেই প্ল্যাটফর্মটা কত? এইটার 3 গুণ। তাহলে আমরা যদি এটাকে ডাইরেক্ট 2 এইটা ইন্টু 4 করে দিই, তাহলে আমাদের টোটাল ট্রেন আর প্ল্যাটফর্ম দুটোই হয়ে গেল। ওকে, এবারে এখানে দেওয়া আছে 6 মিনিট 40 সেকেন্ড। এটাকে পুরোটাতে সেকেন্ডে নিয়ে আসলে আমরা কি করব না, এটা হয়ে যাবে 360 প্লাস 40 মানে হয়ে যাবে আমাদের 400। ওকে, আচ্ছা, এবারে এটা সমান সমান কত না, ট্রেনটার স্পিড আমরা জানি না, তাই এক্স ইন্টু আমরা এটাকে কিসে নিয়ে চলে যাব, 5/18। ওকে, আচ্ছা, না নিয়ে গেলেও চলবে, আমাদের এমনি বেরিয়ে যাবে আশা করছি। ঠিক আছে, তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এটা দিয়ে এটা কেটে দিলে হবে 100, এটা দিয়ে এটা কেটে দিই, আর 10 দিয়ে যদি এটাকে কেটে দিই আসবে 2.8। কেননা যেহেতু আমরা এটাকে সেকেন্ডেই নিয়ে এসেছি, তাই আমাদেরকে এখানে আর 5/18 করতে হলো না। বোঝা গেল? তাহলে আমাদের বেরিয়ে গেল 2.8 মিটার পার সেকেন্ড। ওকে, নেক্সট কোশ্চেন, অনিলের বর্তমান বয়স পূর্বীর বর্তমান বয়সের 1.5 গুণ। অর্থাৎ পূর্বীর যদি বর্তমান বয়স দাঁড়ায় এক্স, তাহলে অনিলের বর্তমান বয়স কত হবে? 1.5 গুণ মানে 1.5x। ওকে, 8 বছর বাদে তাদের বয়সের অনুপাত হবে 15:18। তাহলে 8 বছর বাদে মানে এক্স প্লাস 8 ডিভাইডেড বাই 1.x প্লাস 8 সমান সমান 25/18। এবারে ক্রস মাল্টিপ্লাই করলে হবে 18x প্লাস 5 18 90, 6 18 108, 7 18 126, 8 18 144 ইকুয়ালস টু, এটা কত দাঁড়াবে গিয়ে, এটার অর্ধেক করলে 12.5 মানে 37.5x প্লাস 200। ওকে, আচ্ছা, গড়বড় লাগছে কিছু একটা। আচ্ছা, প্রথমে অনিল আছে, তাহলে আমরা কি করে করব, এইটাকে কেটে দেবো, দিয়ে এইখানে করে দেবো। তাহলে কত আসছে দেখতে হবে আমাদের। এটা হয়ে যাবে তখন
27x আর এটা হয়ে যাবে 25x। এবার ঠিক আছে, এবারে এইটাকে এপাশে নিয়ে চলে আসলেই 25টাকে 27 থেকে যদি 25 বাদ দিয়ে দিই তাহলে আসবে আমাদের 2x ইকুয়ালস টু এই 144কে যদি এপাশে নিয়ে চলে যাই তাহলে মাইনাস হয়ে যাবে, তাহলে মাইনাস হলে কত আসবে 56। ওকে, তাহলে x সমান সমান কত এসে দাঁড়ালো আমাদের 2 দুগুণে 28। ওকে, তাহলে পূর্বীর বর্তমান বয়স কত? তাহলে পূর্বী সমান সমান আমাদের x ছিল, তাহলে বেরিয়ে গেল 28, তাহলে পূর্বীর বয়স হবে 28 বছর। ওকে, নেক্সট কোশ্চেন। কোনো মূলধন বার্ষিক 5% সরল সুদে মাসিক 1 টাকা সুদ দেবে, মানে কোন মূলধন? আচ্ছা, মূলধন আমরা প্রিন্সিপাল ধরে নেব x। ওকে, আচ্ছা মাসে যদি 1 টাকা হয় আই ইন্টারেস্ট, তাহলে 12 মাস অর্থাৎ 1 বছরে কোথায় গিয়ে দাঁড়াবে না 1 × 12 মানে 12 টাকা। ওকে, তাহলে আর কি আসছে, আর আসছে 5%। ওকে, তাহলে টাইম কত দিনের জন্য 1 বছর। তাহলে এবার করে ফেলি, তাহলে এটা কি দাঁড়াচ্ছে 12 ইকুয়ালস টু x × 5 × 1/100। এবারে এইটা দিয়ে এটা কেটে দিলে আসবে 20 এপাশে এসে মাল্টিপ্লাই হয়ে গেলে কত হয়ে যাবে 12 দুগুণে 24 240 ইকুয়ালস টু x, অর্থাৎ প্রিন্সিপাল কত থাকবে অপশান ডি 240 টাকা। ওকে, নেক্সট কোশ্চেন। যদি p + q সমান সমান √13 এবং p - q সমান সমান √5 হয় তবে pq এর মান কত? তো আমরা একটা ফর্মুলা জানি না, p + q এর হোল স্কোয়ার মাইনাস p - q এর হোল স্কোয়ার ইকুয়ালস টু 4pq। ওকে, এবারে আমরা কি করব, p + q এর মান কত √13 এর হোল স্কোয়ার মাইনাস p - q √5 এর হোল স্কোয়ার সমান সমান কত আসছে 4pq। তাহলে এটা আসছে কত 13 - 5 ইকুয়ালস টু 4pq। আসছে কত, বিয়োগ করলে 8 সমান সমান 4pq, অর্থাৎ pq সমান সমান এসে কত দাঁড়ালো না 2। বোঝা গেল? নেক্সট কোশ্চেন। এখানে দেওয়া আছে সুভাষ 10 ঘন্টায় 50 পাতা লিখতে পারে। এখানে বলা আছে সুভাষ 10 ঘন্টায় 50 পাতা লিখতে পারে, সুভাষ এবং প্রকাশ 40 ঘন্টায় 300 পাতা লিখতে পারে, তাহলে প্রকাশ একা 30 পাতা কত সময় লিখবে? ওকে, তো আমরা কি করব না সুভাষ লিখতে পারে কত না 10 ঘন্টায় 50 পেজ। ওকে, তাহলে 40 ঘন্টায় কত লিখবে সে? 40 ঘন্টায় লিখবে সে 200 পেজ। ওকে, তাহলে এখানে দেখাচ্ছে কত 300 পেজ, অর্থাৎ 100 পেজ এক্সট্রা লেখা হয়েছে। 100 পেজ তাহলে কে লিখেছে বেশি না লিখেছে প্রকাশ। প্রকাশ 100 পেজ লিখছে 40 ঘন্টায়, 40 ঘন্টায় প্রকাশ লেখে 100 পেজ। ওকে, তাহলে 1 ঘন্টায় কত লিখবে সে
আচ্ছা 30 পাতা মানে পেজটাকে বার করতে হবে। ওকে, তা আমরা কী করব, উল্টে দেবো। তাহলে একটা পেজ সে কতক্ষণে লিখবে, না লিখবে 40 ডিভাইডেড বাই 100। ওকে, তাহলে 30 পেজ কতক্ষণে লিখবে, 40 ডিভাইডেড বাই 100 ইন্টু 30, 0 0 0 0, তাহলে 12। তাহলে 12 ঘন্টা লাগবে তার 30 পাতা লিখতে। অপশান বি হবে রাইট অ্যান্সার। ওকে, বোঝা গেল তো বন্ধুরা? কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করে দেবে, আর একটু বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। থ্যাংক ইউ।